হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ আমি আপনাদেরকে দেখাবো দোকানের স্বাদে ক্যাপুচিনো কফি কিভাবে বাসায় তৈরি করতে হয় সেটা। দেখুন কত সহজেই, দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর। তো চলুন এই ক্যাপুচিনো কফি কিভাবে চামচের সাহায্যে তৈরি করা যায় সেটা দেখিয়ে দিই। প্রথমে ছোট একটা বাটি নিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে নিয়ে নেব 2 চামচ কফি। এই চামচে 2 চামচ কফি নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব 2 টেবিল চামচ পানি। আর নিয়ে নেব 2 টেবিল চামচ চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি নেবেন। এখন এটা আমি ভালোভাবে ফেটে নেব যতক্ষণ এটা ক্যাপুচিনো ভাবটা না চলে আসে। বাসায় কীভাবে ক্যাপুচিনো কফি বানানো যায় সেটা আজকে আমি শুধু চামচ দিয়ে করিয়ে দেখাবো আপনাদেরকে। এটাকে এইভাবে নাড়তে হবে। দোকানের মতো, দোকানে আমরা কিনে খাই, তো এইভাবে যদি আমরা নিজেরাই ট্রাই করি, মেশিন ছাড়া নিজেরাই বাসায় ক্যাপুচিনো কফি খেতে পারবো। এইভাবে এটাকে ভালোভাবে ফেটে নিতে হবে। দেখুন এটার কালার চেঞ্জ হয়ে এসেছে। আরও 5-7 মিনিট এটা করলেই হয়ে যাবে, ক্যাপুচিনোটা রেডি হয়ে যাবে। আমি মোট 5 মিনিট মতো এটা এইভাবে এরকম করেছি। আরও 5-7 মিনিট করে নেব। দেখুন এটা সম্পূর্ণ কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এটা আর 2-4 মিনিট এরকম করলেই এটা একটা ফ্লপি ভাব চলে আসবে, তখন ক্যাপুচিনো কফি রেডি হয়ে যাবে। এইভাবে অনেক গোল এটাকে ফেটে নিতে হবে। দেখুন আমার ক্যাপুচিনোটা রেডি হয়ে গিয়েছে একেবারে। দেখুন ফ্লফি হয়ে গিয়েছে। দেখলেন তো কত সহজেই ক্যাপুচিনো মেশিন ছাড়াই ক্যাপুচিনো তৈরি করা যায়। দেখুন এটা দেখলেই বুঝতে পারছেন। আপনারা চাইলে একটা হ্যান্ড বিটার দিয়েও করে নিতে পারেন, এরকম একটা হ্যান্ড বিটার দিয়েও করে নিতে পারেন, তাহলে আরও তাড়াতাড়ি হবে চামচের সাহায্যে ছাড়া। এখন আমি এটাকে আলাদা একপাশে রেখে দেব। দিয়ে আমি এর ভিতরে একটু দুধ নিয়ে নেব। আমি একটা পাতিলে দুধ নিয়ে নিয়েছি। এখন দুধটাকে এটা দিয়ে একটা ফেনা উঠিয়ে নেব। এটা খুবই জরুরি এই কফির ক্ষেত্রে। চাইলে এইভাবে করে নিতে পারেন। আপনারা চাইলে চামচ দিয়ে না করে কফিটা ঠিক এইভাবে করে নিতে পারেন, তাহলে আরও তাড়াতাড়ি হবে। এটা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একপাশে রেখে দেব। এখন আমি এই ক্যাপুচিনোটা দিয়ে দেব।
এটা চারিপাশে লাগিয়ে দেব এইভাবে করে। এখন এই দুধটাকে উপর দিয়ে এক পাশ করে ঢেলে দেব। এক পাশ থেকে এভাবে উপর দিয়ে এক পাশ থেকে ঢেলে দেব। ঢেলে দিলাম। এখন এই চামচের সাহায্যেই এটাকে হালকা একটু ঘুরিয়ে দেব। এখন জাস্ট হালকা একটু এইভাবে ডিজাইন করে দেব। উপর দিয়ে একটু এইভাবে করে দেব। দেখলেন তো কত সহজেই ক্যাপুচিনো রেডি হয়ে গিয়েছে দোকানের স্বাদের মতো। তো আমি বাসায় এখন থেকে আপনারা সবাই বাসায় বানিয়ে খাবেন, যারা খান না, যারা খান তো খানি, তাছাড়া তো কোনো কথাই নেই। আর আমি বাইরে কেন কিনে খাবো, বাসায় যেহেতু বানাইতে পারি, তাহলে বাইরে থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।